বলছি টমেটো জমিটা কোথায় রে? আর কত দূর? সামনে, কলা গাছটার সামনে। বুনু চলে এলাম টমেটো জমিতে তোদের। এই বললে কাছে, কতটা দূর। দেখুন কত সুন্দর কাঁচা কাঁচা টমেটো হয়ে আছে। কটা তুলে নেব। স্বপ্না, বুনু কই, এদিকে আয়। নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আমি ঠামা, স্বপ্না, বুনু সবাই মিলে চলে এসেছি স্বপ্না বুনুদের টমেটো জমিতে। আজকে আমরা কাঁচা কাঁচা টমেটো তুলবো। এই টমেটো দিয়ে আজকে দুর্দান্ত একটা রেসিপি করে আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। দিদি এখানে অনেকগুলো টমেটো আছে, তুলে নিলাম। হ্যাঁ তুলে নে। বুনু, হ্যাঁ তোদের জমিতে তো ভালো টমেটো হয়েছে রে, খুব সুন্দর টমেটো হয়েছে। ওটা পাকা টমেটো নিয়ে যাবো, হ্যাঁ মাখা খেতে পারবো। ঠিক আছে। গাছের ভেতরেও হয়ে আছে টমেটো। চলো বুনু, হয়ে গেছে, অনেকটা তুলে নিয়েছি, আর লাগবে না। ধরো, হ্যাঁ চলো। এক গাবলা টমেটো নিয়ে চলে এলাম জমির থেকে। এখান থেকে আমি কাঁচা কাঁচা টমেটো কয়েকটা তুলে নেব। আর ছোট ছোট ট্যাংরা মাছ দিয়ে এই কাঁচা টমেটো আলু দিয়ে দুর্দান্ত একটা রান্না করব। আর এই রান্নাটা খুব অল্প সময়ে হয়ে যায়। ট্যাংরা মাছগুলো দেখুন কত সুন্দর ছোট ছোট। মাকে বলবো ট্যাংরা মাছগুলো কেটে দিতে। আর এইদিকে আমি আলু টমেটোগুলো কেটে নেব। টমেটোগুলো আমি প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, তারপরে আমি কাটবো। আমার ট্যাংরা মাছগুলো নদীর মনে হচ্ছে, বলো? হ্যাঁ খুব ভালো, টাটকা মাছ। কাঁচা টমেটোটা এইভাবে আমি কুচি কুচি করে কেটে নেব। মা মাছটা তাড়াতাড়ি কেটে দাও, আমি র্যাম্বোকে চান করাতে যাব। একটু কাটছি। মা আমার মাছ কাটা হয়ে গেলে ধান কাটা নেড়ে দিয়ে আসবে। আমি একবার গিয়ে নেড়ে দিয়ে এসেছি ধান কাটা। আলুটাও আমি এইভাবে কেটে নেব। আদা কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে নিচ্ছি। কাঁচা মাছের ওপরেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, কেটে রাখা টমেটো, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা, আদা বাটা আর জিরে বাটা এবার আমি এর উপরে দিয়ে দেবো। এর উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা সর্ষের তেল। এবার আমি ভালো করে সব কিছু মেখে নেব। সুন্দর করে আমি সব কিছু মেখে নিয়েছি। এবার আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, গোটা জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা মাছ, টমেটো, আলু। আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এবার আমি 10 মিনিটের জন্য ঢেকে দেবো। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। ঢাকনা নামানোর পর আমি 15 মিনিট আস্তে আস্তে নেড়ে ছেড়ে নিলাম। দেখুন টমেটো শুকনো রান্না হয়ে গেছে। এবার আমি নামানোর আগে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা দেশি ধনেপাতা। ট্যাংরা মাছ দিয়ে আমার টমেটো শুকনো রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। রান্নাটা দারুণ হয়েছে রে দিদি। ভালো হয়েছে? ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্নাটা, দারুণ হয়েছে। টমেটো শুকনো দিয়ে ভাই কাকা সবাই খেয়ে বললো ভালো হয়েছে। আর আপনারা কিন্তু একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।